সিগন্যাল ছেড়েছে। সো হ্যালো অ্যান্ড ওয়েলকাম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আফটার লং টাইম আবার রাইডে বেরিয়েছি। রাইড মানে শুধু রাইড করতে পেরেছি সেটা না, অ্যাকচুয়ালি বাইকের অনেক দিন হলো সার্ভিসিং হয়নি, তো আজকে বাইকটিকে পুরো ফুল সার্ভিসিং করাবো। তো সেই কারণে যাচ্ছি। বর্তমানে আজকে আমি পার্ক সার্কাস, বর্তমানে আমি আছি জেমস লং সকের বাজার। তো গত রোববারই আমার যাওয়ার কথা ছিল, বাট গত রোববার যেতে পারিনি। তো আজকে রবিবার না, যদিও আজকে শনিবার, বাট আজকে অফিস ছুটি পেয়েছি, সেই কারণে যাচ্ছি বাইকটা ফুল সার্ভিসিং করাতে। অফিসে ছুটি একটাই কারণে, কারণ অফিসের আজকে পিকনিক আছে। তো একই সঙ্গে ক্যামেরার ব্যাটারি দুটো 12টা বেজে গেছিলো। নতুন ব্যাটারি কিনেছি ক্যামেরার, তবে সেটা গোপ্রো ব্যাটারি নয়। গোপ্রো ব্যাটারি কিনতে গেছিলাম, বাট গোপ্রো ব্যাটারির দাম বলছে 2400, 2600, 2900। সেখানে টেলেসনের ব্যাটারি নিলাম একটা। টেলেসনের ব্যাটারিটা একটাই কারণে কিনেছি, কারণ দোকানদার বুক ঠুকে বললো যে আপনার 1 বছরের ওয়ারেন্টি না গ্যারেন্টি আছে। 1 বছরের মধ্যে কোনো কিছু হলে, ব্যাটারি ফুলে গেলে বা চার্জ না নিতে পারলে সেক্ষেত্রে ফুল রিপ্লেসমেন্ট। তো এখান থেকে জেমস লং শেষ হয়ে আমরা নেওয়ার রোডের দিকে এগোচ্ছি। অফিসের ফুল টিম, অফিসের কলিগরা সব গেছে পিকনিকে, সেটা হচ্ছে আবার নেচার পার্কে। তো তারাতলা জ্যামজট এড়ানোর জন্য ব্রিজ তৈরি হয়েছে, সেই তারাতলা ব্রিজে বর্তমানে উঠলাম। তারাতলা ব্রিজ থেকে নামবো, সামনে নামলে পরে মিন্ট, মানে যেখানে ভারতীয় টাকশালায়। তারপরেই চলে যাব আমরা মাঝেরহাট ব্রিজের দিকে। তো বর্তমানে আমরা উঠে পড়লাম মাঝেরহাট ব্রিজে। সিগন্যাল ছাড়া আছে, গাড়ি এগোয় না কেন এদের? যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাকে আমাদের কি জানে কি মহালগনে, চাঁদ উঠেছিল গগনে। তো বর্তমানে আমরা মোবিলপুর থেকে রাইট সাইড নিয়ে এগোচ্ছি লালবাতির দিকে। লালবাতি থেকে লেফট সাইড নেবো, নিয়ে সোজা একদম চিড়িয়াখানার সামনে থেকে চলে যাব এজেন্সি রোড ফ্লাইওভার। এইখানে খুব ভালো করেছে, ব্যারিকেডে বেঁধে দিয়ে লোকজন যাতায়াত। এই হচ্ছে আলিপুর জু, দেখতেই পাচ্ছেন। অনেক তপস্যার পর চলে এলাম এই সিভিস রোড। সোলো রাইডের একটা মজা আলাদা, কেননা সোলো রাইডে আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনি দাঁড়িয়ে যান, যা ইচ্ছা তাই খান, দু চোখ যেদিকে যায় সেদিকে যান, কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু এইটা যখন গ্রুপ রাইড হয় তখন একটা নিয়মকানুন মেনে চলতে হয়। পার্ক সার্কাস 7 পয়েন্ট, এখান থেকে নামবো বর্তমানে। নেমে বাদিকে টার্ন নিলে পরেই গ্যারেজ পেয়ে যাবো। তাই গ্যারেজটা ছিল এইখানে কর্নারেই, এখন গ্যারেজটা একটু দূরের দিকে হয়ে গেছে। আগে গ্যারেজটা ছিল এই জায়গাটাতে। তারপর সিগন্যাল পড়ে আছে, সিগন্যালটা ক্রস করলে পরেই রাস্তার উপরে লেফট সাইডে গ্যারাজ রয়েছে।
গাইস, সার্ভিসিং হয়ে গেছে। সকাল 12টায় ঢুকিয়েছি, এখন বাজে মোটামুটি 6টা অ্যাপ্রক্স। তো গাড়ি পুরো ঝেড়ে সার্ভিসিং করিয়েছি। বর্তমানে রয়েছি এজিএসি ফ্লাইওভারের নিচে। সকালবেলা গেছি এজিএসি ফ্লাইওভারের উপর থেকে আমি যাচ্ছি ফ্লাইওভারের নিচ থেকে। ব্ল্যাক হর্স দৌড়াচ্ছে গায়ে। তো আজকে শনিবারে সার্ভিসিংটা করিয়ে মনটা খুবই খুশি, কারণ কালকে রবিবার। কালকে ভালোভাবে খেয়ে দিয়ে ঘরে ঠ্যাঙের ওপর ঠ্যাং ধরে ঘুমাবো। চলো, লেফট সাইড যখন সিগন্যাল পেয়েছে ঢুকে যায় লেফট সাইড সিগন্যালে শরৎ বোস রোড। মনে হচ্ছে শোরুম কন্ডিশনও গাড়ি না, শোরুমের থেকেও বেটার। যাবতীয় যা কাজ করেছে, আমি তো ভেবেছিলাম মিনিমাম 1.5 থেকে 2 হাজার টাকা বিল করবে, বাট 1000 টাকাও বিল করেনি। পেয়ার পার্টসে টোটাল খরচা পড়েছে আমার প্রায় 3200 টাকা। আর সার্ভিস চার্জ টোটাল নিচে সার্ভিসিং প্লাস ফিটিং, গাড়ির মাল মেটেরিয়াল সমস্ত ফিটিং করে ওয়াশ করে সেক্ষেত্রে মাত্র 800 টাকা নিয়েছে। টোটাল 4000-এর মধ্যে আমার টোটাল অল ওভার এখন গাড়ির ফুল কমপ্লিট। তো বর্তমানে আমরা দেশপ্রিয় পার্কের সিগনালে রয়েছি, দেখতেই পাচ্ছি। তো আজ কলকাতায় মেসি এসেছিলো, বাট খবরে বা ভিডিওতে বা ফেসবুকে বিভিন্ন ধরনের স্টোরিতে যা দেখলাম, মাঠের অবস্থা খুবই দুর্দশা ছিল। সামনেই আনোয়াসা রোড সিগন্যাল যেটা দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে বাদিকে চলে গেলে আপনারা চলে যাবেন সাউথ সিটি, ডান দিকে চলে গেলে একদম আনোয়াসার মোড়। ও ভাই সাহেব, এই গলিতে আবার জুবলি পার্কে মেলা বসে গেছে। আর তেরি, কিসের মেলা কিছুই জানি না, ঢুকোতে বললাম। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর মেলার মনোরম জিনিসপত্র। সিগন্যাল পার রয়েছে, কোনো রিস্ক নেই, লাভ নেই। সামনে দেখতেই পাচ্ছেন মামারা দাঁড়িয়ে রয়েছে হালকা করে কেস দেওয়ার জন্য। আহা রে, আচার, কত ধরনের আচার। তো পাশে আচারে 6 লাখ। পৌঁছে গেছি টালিগঞ্জ, একদম পুরো এই ডান দিকে টালিগঞ্জ মেট্রো স্টেশন। এখান থেকে বাদিকে চলে গেলে গড়িয়া, আমি যাবো সোজা। আর এই অটোর লাইন। তো ক্যান্সার হসপিটাল পার হচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে ক্যান্সার হসপিটাল পার করেই ডান দিকে টার্ন নিলে পরেই বাড়ি পৌঁছে যাবো। তো আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে মোটিভেট করার জন্য কিছু না কিছু কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আরও এরকম নিত্য নতুন ব্লগ দেখতে যান, সেক্ষেত্রে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই ব্লগ শেষ, রাখছি। গুড নাইট।